আপনি যদি কখনো এটা তৈরি হওয়ার সময় দেখেন তাহলে আপনি নিশ্চিত বমি করে দেবেন, কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আছে যারা এটাকে রোজ খেয়ে থাকেন। তো দেখুন, আপনি হয়তো কখনো শুনে থাকবেন যে চুইংগাম খাওয়ার ফলে আমাদের চোয়াল মজবুত হয়ে থাকে, আর কিছু লোক তো চুইংগাম শুধুমাত্র নিজের জ লাইনকে বানানোর জন্য খেয়ে থাকে। কিন্তু আপনি কি জানেন এই চুইংগামকে সফট বানানোর জন্য এর মধ্যে লেলোনিন মেশানো হয়, যেটা একটি অয়েলি সাবস্টেন্স হয়ে থাকে, আর এটাকে ভেড়ার সাবাসকিয়াস গ্ল্যান্ড থেকে বের করা হয়। এবং এটা হলো সেই গ্ল্যান্ড যার সাহায্যে আমাদের শরীরে ঘাম ও একটি অয়েলি ভাব আসে। আর সত্যিটা হলো এটাই যে ভেড়ার থেকে বেরোনো এই অয়েলি সাবস্টেন্স চুইংগামকে সফট বানানোর জন্য ইউজ করা হয়। আর যাদের এটা বিশ্বাস হচ্ছে না তারা একবার গুগল করে দেখে নিতে